হ্যালো ফ্রেন্ড, আমি মামুন। আজকে কবুতর প্রেমিকদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে যেই কবুতরগুলো দেখছেন সেই কবুতর জোড়াটার নাম হলো কিং কবুতর। এই কবুতরগুলো সাইজে অনেক বড় হয়, এদের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়, মাংস বেশি পাওয়া যায়, তাই এই কবুতরগুলোর দামেও ভালো। তাই অনেকেই কবুতর প্রেমিকরা এই কবুতরগুলো লালন পালন করতে চায়।